আমরা যারা 2000 থেকে 2005 সালের মধ্যে জন্মেছি, আমরা বিশেষ কিছু ছিলাম না, তবে ভাগ্যবান ছিলাম। যখন আমরা ছোট ছিলাম, হাতগুলো জামার ভিতরে ঢুকিয়ে রাখতাম আর বলতাম আমার হাত নেই। একটা কলম ছিল যা 4 রকমের কালি ছিল, আর তার 4টা বোতাম একসাথে টেপার চেষ্টা করতাম। আমাদের সময় এক হাত কলম পাওয়া যেত। আমরা সেই কলমটাকে কেটে কেটে ছোট কলমে আবিষ্কার করতাম। দরজার পিছনে লুকিয়ে থাকতাম, কেউ এলে চমকে দিব বলে। সে আসতে দেরি করছে বলে অধৈর্য হয়ে বেরিয়ে আসতাম। রাতে হাঁটার সময় আমি যেখানে যাচ্ছি 4টাও মনে হয় আমার সাথে যাচ্ছে। কারেন্টের সুইচের 2 দিকে আঙুল চেপে সুইচটাকে অনফের মাঝামাঝি অবস্থানে আনার চেষ্টা করতাম। স্কুলে যাওয়ার সময় সবাই দৌড়াদৌড়ি করে স্কুলে যেতাম। ক্লাসে কলম কলম খেলা, খাতায় ক্রিকেট খেলা, চোর ডাকাত, বাবু পুলিশ খেলতাম। অনেক সময় স্কুল ফাঁকি দিয়ে কয়েকজন বন্ধু মিলে ঘুরতে যেতাম, আড্ডা দিতাম, আরো কত কি। 1 টাকার রঙিন কিংবা নারিকেলের আইসক্রিম, হাওয়াই মিঠাই খেতে না পারলে মনটাই খারাপ হয়ে যেত। আকাশ দিয়ে হেলিকপ্টার গেলে সবাই রুম থেকে বেরিয়ে আকাশের দিকে তাকিয়ে থাকতাম। স্কুল ছুটি হলে সবাই দৌড়াদৌড়ি করে ছুটে যেতাম, কে আগে বাড়িতে যায়। শুক্রবার দুপুর 3টায় অপেক্ষা করতাম কখন বিটিভিতে সিনেমা শুরু হবে, এবং সন্ধ্যার পর আলিফ লায়লা, সিন্দাবাদ, রবিনহুড, মেকাইডা, হাতিম দেখার জন্য পুরো সপ্তাহটা অপেক্ষা করতাম। ভুল করে ফলের গুটি খেয়ে ফেললে দুশ্চিন্তা করতাম যেন পেটে গাছ না বাজায়। মাথায় মাথায় ধাক্কা লাগলে সিংহজনের ভয়ে আবার ইচ্ছা করে ধাক্কা দিতাম। কেউ বসে থাকলে তার মাথার উপর দিয়ে ঝাঁপ দিতাম যাতে সে লম্বা হতে না পারে। বিকেলে কুতকুত, কানামাছি, গোল্লাই শুট না খেললে বিকেলটাই যেন মাটি হয়ে যেত। ফাইনাল পরীক্ষা শেষ, সকালে পড়া নেই, তাই মজা লাগতো যা বলার বাইরে। ব্যাডমিন্টন, ক্যারাম, লুডো এগুলো না খেললে কি হয়। ডিসেম্বর মাস ও শীতকালটা আমাদের এমনি কালারফুল ছিল, তবে ডিসেম্বরের 31 তারিখ যতই আগে আসতো মনের ভিতর ভয় ততই বাড়তো, কারণ ওই দিনই যে ফাইনালের রেজাল্ট দেবে, তাই আর কি। আমি জানি আমাদের জেনারেশনে যারা এই কথাগুলো শুনছেন, নিশ্চয় তোমাদের মুখে হাসি ফুটে উঠেছে। এসব কথা মনে পড়লেই ইচ্ছা করে আবার যদি সেই আগের দিনগুলোতে যেতে পারতাম। আসলে ওই দিনগুলোকে অনেক মিস করি, আসলে অনেক অনেক বেশি মিস করি। হ্যালো বন্ধুরা, শৈশবকালের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিন এবং সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সাইনিং অফ।